কালকে আমার আম্মা আমাকে রেখে ইটের মধ্যে ঘুরতে গেছিল আর কি। আমাকে নেয়নি, ঢুকিয়ে রেখে গেছে। আর এখন আসছে আমাকে তেল দিতে। সরো, আমি রাগ করছি আম্মা, সরো। তোমার কাছে আইসো না, আমাকে একটু ঘুরতে নিয়ে যাও নাই, সরু তো। এই সরো। হাই সরা, সারা বলে। স্যার, ঘুরতে নিয়ে যাওয়ার সময় আমাকে চিনস না, আর এখন তুই আইসুস আমাকে তেল দিতে। স্যার, ছেড়েতে আমারে। দৌড়ো। ভাল লাগে না। একটু ঘুরতে যেতে চাইতেছে এসে, তাই না? তাও নেয় নাই। আর এখন আসছি তেল দিতে। সর, আমার একদম সুপি নাপি বন্ধ।